Subscribe now and press the bell icon. Never miss an update. কাপ সিরাপ পাচার করতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়ল বলরাম গোস্বামী নামে এক যুবক। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার টুঙ্গিদিঘি এলাকায়। বাজেয়াপ্ত করা হয়েছে বলরামের ব্যবহার করা একটি মোটর বাইক। ধৃত বলরামকে আজ রায়গঞ্জ আদালতে পেশ করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে করণদিঘি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল সন্ধ্যে বলরাম গোস্বামী নামে এক যুবক মোটর সাইকেলে কফ সিরাপ নিয়ে ডালখোলা থেকে রায়গঞ্জের দিকে আসছিল। করণদিঘি থানার টুঙ্গিদিঘি এলাকায় 34 নম্বর জাতীয় সড়কে সন্দেহজনক ভেবে মোটর বাইকটিকে দাঁড় করানো হয়। গাড়ি তল্লাশি চালিয়ে বেশ কিছু কফ সিরাপ উদ্ধার করা হয়। কফ সিরাপ পাচারের অভিযোগে পুলিশ বলরাম গোস্বামীকে গ্রেফতার করে। ঘটনার তদন্ত শুরু করেছে করণদিঘি থানার পুলিশ। সবার আগে সবার সাথে।